वंशाकल्पतरुभश्च कृपा सिंधु भयवच पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौरभक्तवृंद। हरे कृष्णा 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। तो আমরা ভক্তি জীবনে কিভাবে উন্নতি লাভ করতে পারবো এই সম্পর্কে বলতে বলা হয়েছে। তো ব্যাপার আছে, ভক্তি জীবনে উন্নতি লাভ করবার পূর্বে প্রথমে জানতে হবে যে ভক্তিটা আমি লাভ করব কি করে। ভক্তিটা লাভ করলে তো ভক্তিতে উন্নতি করব। তো যদিও শাস্ত্রে রয়েছে নিত্য সিদ্ধ কৃষ্ণপ্রেম সাধ্য কবু নয়, এই কৃষ্ণপ্রেম প্রতিটি জীবের হৃদয়ে রয়েছে, সৌভাগ্য রয়েছে, তবুও শাস্ত্র পর বলা আছে যে ব্রহ্মাণ্ড ভ্রমিত কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদ পায় ভক্তিলতা বীজ। তো এটি আমরা পাচ্ছি গুরু কৃষ্ণের কৃপাতেই পাওয়া যাচ্ছে, বুঝতে পারছ? ভক্তিলতা বীজ গুরু কৃষ্ণের কৃপাতে জীব লাভ করতে পারে। ভক্তি আমাদের এমনি আপনা থেকে হয় না, ভক্তি হয়তো কৃষ্ণ প্রেমটি রয়েছে কিন্তু সেটা সুপ্ত অবস্থা রয়েছে, তাকে জাগ্রত করতে হবে। যেরকম একটা জ্বলন্ত কয়লার মধ্যে উপরে হয়তো কালো হয়ে গেছে কিন্তু ভিতরে অগ্নির স্ফুল্লিঙ্গ রয়েছে, তো সেইটাকে যদি আমরা হাওয়া দেই তাহলে আস্তে আস্তে কি হবে, সে অগ্নি প্রজ্বলিত হবে। ঠিক সেইভাবে আমাদের মধ্যে যে সুপ্ত কৃষ্ণ ভাবনা সুপ্তভাবে রয়েছে, তো আমরা যে গুরু কৃষ্ণের কৃপাতে তাদের আশীর্বাদে তো সেটাকে প্রজ্বলিত করতে হবে ভক্তি। তো ভক্তি নয়টা আমাদের ভক্তি জীবনের তো লক্ষ্য হচ্ছে প্রেম। ভক্তি তো আমরা করছি না কিছু ভৌতিক জিনিস পাওয়ার জন্য, আমরা ভক্তি করছে না স্বর্গে যাওয়ার জন্য, আমরা ভক্তি করছে না মোক্ষ মুক্তি নিরাকার ব্রহ্ম পাওয়ার জন্য, আমরা ভক্তি করছে না পরমাত্মা দর্শন করার জন্য, আমরা ভক্তি করছি কৃষ্ণ প্রেম পাওয়ার জন্য। সেটাই ভক্তির লক্ষ্য। তো সেই স্তরে পৌঁছাতে হলে আমাদের ধাপে ধাপে যেতে হয়। তো ভক্তির সামন্ত সুন্দর বর্ণনা করা আছে, নয়টি স্তর আছে। আদৌ শ্রদ্ধা, প্রথম দরকার শ্রদ্ধা, তত সাধুসঙ্গ, ভজন ক্রিয়া, অনর্থ নিবৃত্তি, নিষ্ঠা, রুচি, আসক্তি, ভাব, তারপরে প্রেম। প্রেমের আবার বিভিন্ন স্তর রয়েছে, স্নেহ, রাগ, স্নেহ মান প্রণয় রাগ অনুরাগ ভাব মহাভাব। মহাভাব আবার দুই প্রকার রয়েছে, রূঢ় অধিরূঢ় বা মাদন আর মোদন। তো এই ভক্তিটা বিরাট বিজ্ঞান, ভক্তিটা ভাব প্রবণতার বিষয় নয়, এর মধ্যে বিরাট বিজ্ঞান রয়েছে। ভগবান সঙ্গে জীবের যে নিত্য সম্পর্ক, ওই প্রেমময় সম্পর্ক সম্পর্কে বুঝতে হবে। লোকেরা এতটা গভীর ভিতরে যায় না, ভক্তি করে তো ভগবানকে ভক্তি করলে কিছু ভৌতিক বস্তু মাগে,
नहीं तो ज्ञानी लोग हेल्ले मुक्ति चाहे भगवान का छे और अनेक तो भगवान का छे जाए ना विभिन्न देवादेवी तारा भौतिक वस्तु चाहे अनेक आर मूर्ख आछे देवादेवी को माने ना तारा ये राजनीतिक नेता इत्यादि लोग काज हासिल है तादर पिछने दौड़ाते थाके और ये रकम विभिन्न लोकर विभिन्न गति किंतु ये समस्त विश्लेषण करे आम जीवन लक्ष्य कि जानते हैं पुरुषार्थटा कि परम पुरुषार्थ कि और से जन कि करते हैं वैदिक साहित्य चारि पुरुषार्थ चतुर्वर्गर कथा वर्णना कराई धर्म अर्थ काम मोक्ष किंतु श्रीमद् भागवत में ये धर्म अर्थ काम मोक्षर ऊर्धे पंचम पुरुषार्थ कथा बोला हे श्रीमद् भागवतम अमलम प्रमाणम पुराणम प्रेम पुमार्थ महान श्री चैतन्य महाप्रभुर मतमेदम तत्रादरु नापरा तो श्रीमद् भागवत प्रेम पुमार्थ महान प्रेम कृष्ण प्रेम पंचम पुरुषार्थ परम पुरुषार्थ कथा बला है छे तो ये भक्ति जीवन भक्तिर लक्ष्य भगवान का किसी भौतिक वस्तु पावा नय भक्तिर लक्ष्य भवबंधन के उद्धार पावा नय भक्तिर लक्ष्य उच्च ग्रहे वैकुंठे जाओ नय भक्तिर लक्ष्य अच्छे भगवान चरण कमले आमदे से जे भगवान प्रति प्रेममय संपर्क के आर पुनःस्थापन करा आमद हृदय ते से प्रेम के जागरण करा तो भगवान एक रकम भक्ति अच्छे सकाम भक्ति कामना बासना करे भक्ति करे इटा पहले में भक्ति करब तापर निष्काम भक्ति हमें पाइबा ना पाई हमें भगवान के भक्ति करब इटा आरो भालो तापर प्रेम भक्ति हमें भगवान का किसी नेब ना बर भगवान का हमें दीब राजा प्रेम भक्ति तो यहाँ आसल लक्ष्य भगवत उपासनार तब भागवत बला हे जे अकाम सर्वकाम मुख्य काम उदारधि तीव्रन भक्ति जोगेन जजन्ते पुरुषम परम आमदर भौतिक विषय बासना थाकुक आ कोनो कामना बासना नहीं थाकुक बा मुक्ति बासना थाकुक आमर अन्य कार उपासना ना करे एकमात्र जजन्ते पुरुषम परम परम पुरुष भगवान उपासना करब स्वयं भगवान एत चांस कलापुंस कृष्णस्तु भगवान स्वयं परमेश्वर भगवान ईश्वर परम कृष्ण से परमेश्वर के ना ईश्वर परम कृष्ण सच्चिदानंद विग्रह अनादिराद गोविंद सर्व कारण कारण तो भगवान प्रति ये भक्ति शुरू हबे आदो श्रद्धा थे बोला हे श्रद्धा शब्द विश्वास कहे सुदृढ़ निश्चय कृष्ण भक्ति कहले सर्वकर्म कृत है श्रद्धा दुई प्रकार अच्छे कोमल श्रद्धा दृढ़ श्रद्धा दृढ़ श्रद्धा अच्छे जे कृष्ण भक्ति कले सब किछु हबे सर्वकर्म कृत है सुदृढ़ निश्चय निश्चयता दृढ़ विश्वास कृष्ण प्रति दृढ़ विश्वास यटा बोले श्रद्धा ये श्रद्धा थे साधु संग हबे साधु संग फल आम भजन क्रिया संपर्क जानब भजन साधन कले अनर्थ निवृत्ति हबे अंतर थे अनर्थ गुले निवृत्ति हले भक्तिर प्रति आम निष्ठा आसवे भक्तिर प्रति निष्ठा आसले आम यथार्थ रुचि पाव टेस्ट पाव स्वाद पाव एक नामे आम स्वाद नहीं भगवान दर्शन स्वाद नहीं भगवान कथा आम स्वाद पाईना कारण आम मध्य अनेक अनर्थ रहे अनर्थ गुजर दूरीभूत हो जाए अनर्थ उपशम साक्षात भक्ति जोग अध्यक्ष जाए
তখন কি হবে না আমার স্বাদটা পাবো, নিষ্ঠা স্তরে পরে রুচি হবে, রুচি হলে ভগবান প্রতি আসক্তি এসে যাবে। আমাদের ভগবান প্রতি কোনো আসক্তি নেই, আমাদের ছেলে মেয়ে ঘর বাড়ি প্রতি যতটা আসক্তি আছে ভগবান প্রতি আসক্তি নাই, তার প্রমাণ আছে যখন আমরা ভগবানের নাম করি, ভগবানের কথা চিন্তা করতে করতে জপ শুরু করি, কিন্তু একটু সময় অটোমেটিক্যালি মনটা অন্যদিকে চলে যায়। কেন না? ভগবানের নামের প্রতি আমাদের আসক্তি নেই, তো এই আসক্তিটা আসতে হবে। হ্যাঁ, রুচি যদি আসে তাহলে আসক্তি হবে না, রুচি না থাকলে আসক্তি হবে কী করে? আসক্তি থেকে ভাব, ভাব থেকে তো প্রেম, বহু দূরে আছে প্রেমের, অনেক দূরে আমরা রয়েছি। যদিগুলো বিশ্লেষণ করি তাহলে আমরা বুঝতে পারবো যে প্রেম কত দূর আমাদের থেকে রয়েছে। তো যাই হোক, এটা শুরু হবে আদ্যের থেকে, শ্রদ্ধা থেকে। তো শ্রদ্ধাটা আসবে কী করে? জীবের হৃদয়ে শ্রদ্ধা আসবে কী করে? না, সুকৃতি পূর্বসঞ্চিত হয়ে আমরা পূর্ব পূর্ব জীবনে আমরা সুকৃতি করেছি। সুকৃতিটা কি? না, বিষ্ণু বৈষ্ণব সম্পর্ক যে কোনো কার্যক্রম তাকে বলে সুকৃতি। এটা জড় পুণ্যকর্ম আছে, এটা ভগবত সম্বন্ধীয় কর্মকে সুকৃতি বলা আছে। পুণ্য পাপ পুণ্যকর্মটা শুধু মনুষ্য জীবনে হয়, কিন্তু সুকৃতিটা পশু পক্ষী কীটপতঙ্গ যে কোনো জীবনে হবে। সে কুকুর হয়ে জন্মলাভ করেছে তো বৈষ্ণবরা খেয়ে পাতা এঠু পাতা ফেলে দিচ্ছে, কুকুরকে চেটে চেটে খাচ্ছে, ও তার ভক্তিতে খাচ্ছে না? বৈষ্ণবের মুখচেষ্ট তাহাই মোর মননিষ্ঠ, এইভাবে এইভাবে তার কুকুর খাচ্ছে না, ও পেট ভরবার জন্য খাচ্ছে, কিন্তু তার অজ্ঞান্ত অক্ষ সুকৃতি হয়ে যাচ্ছে। কোন গাছে আম ফলেছে, সেই আমকে একজন ভক্ত নিয়ে ভগবানকে নিবেদন করলো, আম গাছের যে আত্মা তার সুকৃতি হয়ে গেল। গাভীর দুগ্ধ কোন বৈষ্ণব নিয়ে রাধামাতাকে নিবেদন করলো, সে গাভীর সুকৃতি হয়ে গেল। এই সুকৃতিগুলো জন্ম জন্মান্তরে সঞ্চিত হয়ে থাকে, পাপ পুণ্যগুলো ক্ষয় হয়ে যায়, ভোগ হয়ে যায়। কিন্তু ভগবান বিষ্ণু আর বৈষ্ণব সম্পর্কীয় কার্যক্রমের ফলগুলো সঞ্চয় হয়ে হয়ে থাকে। তখন এই মনুষ্য জীবনে সেখান থেকে আমাদের শ্রদ্ধা হয়। তো এই শ্রদ্ধাটা হওয়ার পিছনে কারণটা কি? এই সুকৃতির কারণটা কি? না, সাধুসঙ্গ। সাধুসঙ্গ অজ্ঞান্ত সারেও আমাদের সাধুসঙ্গ হয়ে যাচ্ছে, বুঝতে পারছ? এই সাধুসঙ্গ থেকে আমাদের শ্রদ্ধা আসছে। শ্রদ্ধা আসার পূর্বে সাধুসঙ্গ হচ্ছে, ওই সাধুসঙ্গ ফলে আমাদের শ্রদ্ধা হচ্ছে। অর্থাৎ আজকে যে আমাদের শ্রদ্ধা এসেছে, এইটা কিন্তু আমার ভক্তি জীবনটা যে আজকে শ্রদ্ধা আসলো, কিন্তু এর পিছনে বহু বহু জীবনে সুকৃতি সঞ্চয় হয়ে আছে। পূর্ব পূর্ব জীবনে হয়তো কখনো আমি কুকুর হয়ে জন্মলাভ করেছিলাম, অবশ্যই জন্মলাভ করেছিলাম। আমার জীবনে আমরা সবাই কুকুর ছিলাম, শুয়োর ছিলাম, কোনদিন সাপ ছিলাম, বাঘ ছিলাম, দেবলোকে ছিলাম, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোন ব্রহ্মাণ্ড ভ্রমণ করেছি, 84 লক্ষ জনই আমাদের ভ্রমণ করতে হয়েছে না? আমরা সব জীবজনই ভ্রমণ করে করে তো মনুষ্য জন্ম পেয়েছি। তো পূর্বে কিন্তু এই বৈষ্ণব আমাদের জীবনে, পূর্ব পূর্ব জীবনে কোন বৈষ্ণব যে আমাদের সাহায্য করেছে আমরা জানি না, বহু বৈষ্ণব আমাদের সাহায্য করেছেন। এই সুকৃতি সঞ্চয় করবার জন্য কোনোদিন তো গাভী হয়ে জন্মলাভ করেছিলাম, আমার দুধ নিয়ে ভগবানকে ভোগ লাগিয়েছে। কোনদিন আম গাছ হয়ে যে জন্মলাভ করেছিলাম, আমার গাছের ফলটা তো ভগবানকে লাগিয়েছে বৈষ্ণব। তাহলে আমার আজকের যে শ্রদ্ধা এসেছে তার পিছনে পূর্ব পূর্ব জীবনে বহু বহু বৈষ্ণবদের ভূমিকা রয়েছে, যার ফলে আমার সুকৃতি সঞ্চয় হয়েছে আর শ্রদ্ধা উৎপন্ন হয়েছে, আদৌ শ্রদ্ধা। তো এটা হলো শ্রদ্ধা উৎপন্ন হওয়ার পূর্বে
तो श्रद्धा उत्पन्न हर पर आवार से वैष्णव सानिध्य दरकार या वैष्णव सानिध्य तो आम होते पार भक्ति जीवन आम दुट मूल जिनिस एक कलिजुगे सब भेजाल शुद्ध दुट जिनिस भेजाल ना से हरिनाम आर श्रीमद भागवतम हरेर नाम हो केवलम कलिजुगे हरिनाम किंतु ये हरिनाम क्या हरिनाम अच्छे भगवान थे अभिन्न अभिन्न तंग नाम नामिना भागवत अच्छे भगवान थे अभिन्न कृष्ण सुधाम अवगते धर्म ज्ञानादि विषय कलो नष्ट दिशा में पुराण कौधन दीत कृष्ण भगवान जो सुधाम चले गे तीन भागवत रूपे से कलिजुगर मानुष जरा दृष्टि हारिए पथ हारिए तक यथार्थ पथ प्रदर्शन करवार जन अमल पुराण भागवत रूपे प्रकाशित हो भक्ति तो एगत हेले आम दुट मूल आश्रय अच्छे हरिनाम और श्रीमद भागवत किंतु आवार बोलाते श्रीमद भागवतम हरिनाम थे यथार्थ भक्ति तो उन्नति लाभ करते हेले भागवत श्रवण और हरिनाम भक्त संगे करते हैं आमी भागवत पे गे हरिनाम पे गे भक्त के अनादर करले एगोते पारबना भक्त के उपेक्षा करले एगोते पारबना भक्त आश्रय थके करते हैं जा पड़ भागवत वैष्णव स्थान एकांत आश्रय कर चैतन्य चरण तला भागवत पढ़ले शुद्ध हेना भागवत पढ़े बहुत ज्ञान अर्जन करा जाते पारे किंतु भक्ति अर्जन करा जाबे ना जदि साधुगुरु वैष्णव देर तत्वावधान सानिध्य भागवत अध्ययन ना करा होए तले शुद्ध श्लोकगुली मुखस्थ हबे भलो भलो लेक्चर देवाटा शिखब भलो श्लोक मुखस्थ करते पारब ने मुखस्थ कर भलो वक्ता होते पारि किंतु भलो भक्त होते पारब ना भलो भक्त होते हले साधुगुरु वैष्णव देर सानिध्य दरकार तादर आशीर्वाद दरकार अनेक समय आमार एगुली को उपेक्षा करे ओ आमार आर की दरकार आम तो भागवत पे गे हरिनाम पे गे बस भागवत पढ़ब नाम करब बस हो गल और आमा के बार कार कथा सुनते हैं कान आमा के बार कार सानिध्य थकते हैं कान आमा के बार कार आनुगत्य थकते हैं कान हाँ थकना को असुविधा नहीं तुम भलो वक्ता हो थे तुम भलो भक्त होते पर भक्त होते हेले कि करते हैं जा पड़ भागवत वैष्णव स्थान वैष्णव आनुगत्य वैष्णव सानिध्य वैष्णव समागम भागवत श्रवण करते हैं सतांग प्रसंगान ममवीर्ज संविद भवंति हितकर्ण रसायन कथा तत् ज्योत्सनातासु अपवर्ग वर्तमनि श्रद्धा रतिर्भक्तिर अनुक्रमिष्यति सतांग प्रसंगान ममवीर्ज संविद भगवान कपिलदेव बोलछेन जे सतां सत साधुदेर समागमे जिन आमार कथा परिवेशित है तुम से खूब वीर्यवती हरिकथा से हरिकथा कर्णार हृदय के आनंद प्रदान करे भवंत हितकर्ण रसायन कथा तत् ज्योत्सनात् आसु अपवर्ग वर्तमानी आर से समस्त कथा जो जीवन प्रयोग करा है तत् ज्योत्सनात् ताले आसु अति सत्वर अपवर्ग वर्तमानी मुक्तिर पथ उन्मोचित है तखन कि है ना श्रद्धा जागे रति भक्ति अनुक्रमिष्यति क्रमे क्रमे श्रद्धा रति भक्ति अनुक्रमिष्यति क्रमे क्रमे उन्नति लाभ करा है तो भागवत थाकले भागवतर मध्य भक्ति अच्छे से भक्ति आम पवन जी भक्तर सानिध्य भागवत अध्ययन ना करे ठीक सर हरिनाम हर नाम हो केवलम हरिनाम अच्छे नाम नामिन अभिन्न
नाम चिंतामणि कृष्ण चैतन्य रस विग्रह अभिन्नतंग नाम नामिन नित्य शुद्ध पूर्ण मुक्त अभिन्नतंग नाम नामिन। कलिकाले हरिनाम एकमात्र गति, किंतु से हरिनाम करते हे भक्तर संगे। संसार जिनते आर कोनो वस्तु नहीं, साधु संगे हरिनाम यही मात्र चाहे। तो हमारा आज के सुनते चाहिए हमारे भक्ति ते की करे उन्नति करब, तार मूल टी हे साधु संग। से जन बला चे साधु संग, साधु संग सर्वशास्त्र कहे, लवे मात्र साधु संगे सर्वसिद्धि है। जदि हमरा साधु संग ना करी, साधुर तत्वधान ना थाकि, साधुर सानिध्य ना थाकि, ताहले आमी बुझते पारब जे आमी भक्तिते उन्नति करछि ना। आमार जत उन्नतिटा एटा बाह्यिक बहिरंगा उन्नति हबे मात्र, किंतु अंतरे जे यथार्थ भक्ति जे भगवानेर प्रति विधान करे सेई भक्तिटा उदय हबे ना। तो साधु संगर माध्यमे पूर्व पूर्व जीवने आमार श्रद्धा हल, श्रद्धार परे जे साधु संग करब, से साधु संगटा कि ना स्व इच्छाए साधु संग करलाम, अर्थात तार निर्देश पालन करबार जन्ने, तार निर्देशे साधन भजन करब, भजन क्रिया आरंभ हवे। तो ये भजन क्रियाटी कि ना नवविधा भक्ति, श्रवणम कीर्तनम विष्णु स्मरणम पाद सेवनम। तई बोला चे श्रवणादि शुद्ध जले करय उदय। श्रवण कीर्तन जल सेचन करते हवे, जल सेचन करते हवे, भक्ति लताते जल सेचन यदि करते हवे, साधु संगे श्रवण कीर्तन जल सेचन हल, ताहले से भक्ति लताटा आस्ते आस्ते बड़ हवे। बड़ हवे जेरो बाड़ी पिछने हमारा किस गाछपाला लगालम, गाछटा आस्ते आस्ते बड़ हो चाहे, छागल गुरु खे फेल चाहे, से भक्तिलता के हमारा बीज बपन करे श्रवण कीर्तन जल दे बड़ा गाछटा बढ़ चाहे, किंतु बाहर छागल गुरु ऐसे खे ने से जो हम करते बेड़ा देते हैं सुरक्षा करवार जो बेड़ाटाओ से साधु संग। साधु संग रूप जो पाचेरी तैयारी करब, ताले से भक्ति वृक्ष के भक्ति लता के आमरा सुरक्षा करते पारब। तो यहाँ से चाबी काठी बोल जे भक्ति तुम कि उन्नति करब, अनेक जिनस आज भक्ति उन्नति करा जन, रोज मंगलारती कर, एकादशी कर, सोलमाला जप कर, चारटे नियम पालन कर, प्रतिदिन भागवत पढ़, अनेक विधान रही, किंतु सब कुछ निर्भर कर भक्तर सानिध्य साधुगुरु वैष्णवदेर तत्वावधान करते हैं। अर्थात जीवन लक्ष्य टी रखते हुए साधुगुरु वैष्णवदेर के सन्तुष्ट करा। हमारा जीवन बहु किछु कर ले, उन्नति कर ले, भक्ति ते उन्नति कर ले, जदि साधुगुरु वैष्णवदेर प्रति विधान हच्छे ना, ताहले से उन्नतिटा यथार्थ उन्नति नाय, कारण से उन्नतिटा भगवानेर प्रति विधान करबे ना, कारण साधुगुरु वैष्णवदेर प्रति विधान हच्छे ना। साधुगुरु वैष्णवदेर कृपा ना हले भक्ति ते कि करे आमी उन्नति करब। अनेक बोले महाराज महाराज कृपा देन कृपा देन, तो कृपाटा कि जिनिस, कृपा कि आलमारी भितर आछे, बाहर करे हाफ किलो कृपा कृपा ना झुली तक दिए देव तुम्हार हाथे, तो सेरकम तो नय। कृपाटा पावे कि करे ना, कृपाटा पेले फिर तो चरण दुटे जोरे टानते हबे, हाँ सब धूल जोर जबरदस्त के चरण धूल टाना, जोर जबरदस्त करे तार उच्चिष्ट खावा, हाँ ये कृपा हो जाए ता नए। कृपार उपाय हे वैष्णवर मन आनंद देवा, आमादेर कार्यकलाप, आमादेर व्यवहार, आमादेर कथा,
আমাদের মন মানসিকতা, আমাদের সেবা মনোবৃত্তি এইটা দেখে যখন বৈষ্ণবরা সাধুগুরু বৈষ্ণবরা আনন্দ পাবে, তো সেই আনন্দটাই আমার প্রতি কৃপা। নিষ্কপটভাবে আমরা যদি সেরকম সেবা করি সাধুগুরু বৈষ্ণবদের, নিজের কোনো লাভ পূজা প্রতিষ্ঠা আশা না করে সাধুগুরু বৈষ্ণবদের মাত্র আনন্দ দেওয়ার জন্য আমরা সেবা করছি, তাহলে তারা আনন্দ পাবে। আর তারা যত আনন্দ পাবে অটোমেটিক্যালি আমরা কৃপা পাচ্ছি। যখন রঘুনাথ দাস আদি সপ্তগ্রামে ছিলেন, চাঁদপুর বলে একটা গ্রাম আছে, হরিদাস ঠাকুর সেখানে যেতেন ছোটবেলা, তখন রঘুনাথ দাস ছোট ছিলেন, তো হরিদাস ঠাকুর ওনাকে দেখে খুব আনন্দ লাগতো, দেখতে খুব ভালো লাগতো, আহা কত সুন্দর ছেলে। ওই যে হরিদাস ঠাকুর দেখেই আনন্দ পেয়েছেন, তাতেই সে বৈষ্ণব কৃপা পেয়ে গেল। বৈষ্ণব কৃপা পেয়ে তার ভক্তি জীবন শুরু হয়ে গেল, আর কত বড় মহান ভক্ত হলেন। তারা সিদ্ধ পুরুষ, কিন্তু সাধন দেহে সাধন করছেন, তো সাধন দেহে জগৎবাসীকে শিক্ষা দিচ্ছেন, তো এগুলো শিক্ষার মতন। তো সেইটা হচ্ছে চাবিকাঠি। হ্যাঁ, ভক্তির উন্নতি করতে হলে প্রথমটি হচ্ছে আমরা বৈষ্ণবদের আনুগত্য থাকব। সেই জন্য আমাদেরকে বলা আছে আনুগত্য, আমাদের পন্থার হচ্ছে আনুগত্য, তাই বলা আছে রূপানুগ, অনুগত হয়ে থাকবো, রূপানুগ, রাগানুগ, রাগ ভক্তির অনুগত, রূপানুগ রূপ গোস্বামীর অনুগত। আনুগত্যের থেকে যে ভক্তি করা যাবে সে ভক্তি বহুত শ্রেষ্ঠ, তাতে আমরা অতি শীঘ্র অতি সত্বর অগ্রগতি লাভ করতে পারব। আশ্রয় লয়া ভজে তারে হরি নাহিত্য, যে আমাদের সাধুগুরু বৈষ্ণবদের আশ্রয় থেকে ভক্তি করব, তাহলে ভগবান কখন ত্যাগ করবে না। সাধুগুরু বৈষ্ণবদের আশ্রয় না থাকে যতটা আমরা উন্নত হই শুদ্ধ হই না কেন, বিপদ আছে। কিন্তু সাধুগুরু বৈষ্ণবদের আশ্রয় থাকলে আমাদের কখন যদি বিপদ আসে, কখন যদি স্খলিত হয়, কখন সমস্যা হয়, তাহলে ভগবান আমাদের রক্ষা করবে, কারণ আমি সাধুগুরু বৈষ্ণবদের আনুগত্যে আছে। আর আমাদের জীবন তো সবসময় বিপদপূর্ণ, ভক্তি সবসময় বিপদ, পদং পদং হি যত বিপদং এই ভৌতিক জগৎটা। তো আমরা তো ভগবানের চরণে সেরকম আশ্রয় নেই না, না তেসাং, সে যারা পূর্ণমাত্রে আশ্রয় গ্রহণ করছে তাদের জন্য নেই, কিন্তু আমরা যারা সাধন করেছি আমাদের ভক্তি থেকে এদিক ওদিকে যাওয়ার চান্স সবসময় রয়েছে, এদিক ওদিকে হওয়ার চান্স রয়েছে সবসময়। সেজন্যে আমাদের যদি কোনো সময় কৃষ্ণ না করুক এদিক ওদিক হয়ে গেলাম, কিন্তু বৈষ্ণবদের আশীর্বাদ কৃপা সান্নিধ্য তত্ত্বাবধানে থাকলে আমরা রক্ষা পাব। কিন্তু সেটা যদি না থাকে তা আমাদের কে রাখবে, বুঝতে পারছ? তো সেজন্য সবসময় সাধুগুরু বৈষ্ণবদের সান্নিধ্যে তাদের আশীর্বাদ পুষ্ট হয়, আর তাদের দ্বারা পরিচালিত হয় আমরা আমাদের ভক্তি জীবনযাপন করি। তাহলে এটা হচ্ছে ভক্তিতে এগোবার চাবিকাঠি। তো এই ভক্তিতে অগ্রগতি লাভ করতে হলে আমাদের সাধুসঙ্গ করতে হবে, তার ভজন ক্রিয়া করতে হবে। শুনতাং সকথা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন হৃদন্তস্থ অভদ্রাণী বিধুনতি সুরতাং। হৃদয়ের ভিতরে অনেক অভদ্র রয়েছে, অনেক অনর্থ রয়েছে, অনর্থগুলো কী করে দূরীভূত হবে? না, শুনতাং সকথা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন, যদি ভগবানের কথা শ্রবণ কীর্তন করি তো হৃদন্তস্থ অভদ্রাণী বিধুনতি সুহৃতাং। তো হৃদয়ের মধ্যে যে অভদ্র রয়েছে, দুর্বাসনা রয়েছে, কামনা বাসনা রয়েছে, অনর্থ রয়েছে,
সেগুলি দূরীভূত হবে। সুতরাং প্রতিদিন ভাগবত শ্রবণ করতে হবে, সাধন ভজন করে নিষ্ঠাতের স্তরে উন্নীত হতে হলে নিত্যং ভগবত সেবায়া, ভগবতী উত্তম শ্লোকে ভক্তির ভবতি নৈষ্ঠিকী, ভক্তির প্রতি আমাদের নিষ্ঠা আসবে কি করে, না নিত্যং ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির ভবতি নৈষ্ঠিকী। প্রতিদিন যদি ভাগবত কথা শ্রবণ করি, গ্রন্থ ভাগবত ব্যক্তি ভাগবতের সেবা করি, তাহলে ভক্তিতে নিষ্ঠা আসবে। কাহি কেন না অনর্থ দূরীভূত হয়ে যাবে, এই শ্রবণ কীর্তনের মাধ্যমে অনর্থ দূরীভূত হয়ে যাবে, অনর্থ উপশম সাক্ষাৎ ভক্তি যোগ মধ্যে খাজে, ভক্তিমূলক সেবা করলে অনর্থ দূরীভূত হয়। কিন্তু ভক্তি যার শ্রবণ করলে ভক্তির উৎপদতে পুংসা শোক মোহ ভয়াপাহা পরম পুরুষের প্রতি ভক্তি হবে, শোক মোহ ভয় সব দূরে চলে যাবে। কার দ্বারা? না যস্যাং বৈষ্ণবমান, যার শ্রবণ করলে। কার শ্রবণ করলে? না শ্রীমদ ভাগবতম, শ্রীমদ ভাগবতম, শ্রীমদ ভাগবতম অমলম প্রমাণম প্রেম পুমার্থ মহান শ্রী চৈতন্য মহাপ্রভুর মতমেদম তত্রাদর না কর। ভাগবত শ্রবণ করি তখন কি হবে? তদা রাজস্তম ভাবা কমলোভা দেহস্য যে চেত তৈরি অনাবিদম স্থিতং সত্য প্রসিদ্ধতি। তদা মানে তখন, তদা রাজস্তম ভাবা, রাজগুণ তমগুণ থেকে উদ্ভূত কামলোভা দেহস্য, কামলোভ ইত্যাদি কামলোভ দেহস্য চেত তৈরি অনাবিদম, আমাদের চিত্তার বিদ্ধ হবে না রজগুণ তমগুণ থেকে উদ্ভব কাম ক্রোধ লোভ মোহ মদ মাস্য দ্বারা চিত্ত বিদ্ধ হবে না। তদা রাজস্তম ভাবা কামলোভা চেতের অনাবিদম স্থিতং সত্যে প্রসিদ্ধতি, তখন আমরা সত্যগুণে উন্নীত হব আর প্রসন্নতা লাভ করব। এখন যে ঠেলায় পড়ে সেবা করি, তখন প্রসন্নতার সঙ্গে সেবা করব, আনন্দ মনে সেবা করব, প্রসন্ন হয় এবং প্রসন্ন মনস ভগবত ভক্তি জগত ভগবত তত্ত্ব বিজ্ঞান মুক্ত সংঘ যায়তে এবং প্রসন্ন মনস, এইভাবে প্রসন্ন মনে যখন আমরা ভক্তিমূলক সেবা করব এবং প্রসন্ন মনস ভগবত ভক্তি জগত ভগবানের ভক্তিমূলক সেবা যুক্ত হব এবং প্রসন্ন মনস ভগবত ভক্তি জগত ভগবত তত্ত্ব বিজ্ঞান মুক্ত সংঘ যায়তে, তখন আমরা ভগবানের চরণকমল লাভ করার রূপক মুক্তি লাভ করব। সেই জন্য অতবৈ কবৈ নিত্যং ভক্তিং পরমায়া মুদা কুর্বতি অহেতুকিং ভক্তি, তো সেই জন্য সমস্ত কবয় যারা বুদ্ধিমান ব্যক্তি, অতবৈ কবয় নিত্যং, তার নিত্য নিরন্তর, অতবৈ কবয় নিত্যং ভক্তিং পরমায়া মুদা, মুদা মানে আনন্দ, খুব আনন্দ সহকারে ভক্তিমূলক সেবা করবে, প্রসন্নতার সঙ্গে ভক্তিমূলক সেবা করবে। তো সেই প্রসন্নতা আনন্দের সঙ্গে ভক্তিমূলক সেবা করার প্রবণতা জাগ্রত করতে হলে আমাদের কী করতে, নিত্যং ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির ভক্তি নৈষ্ঠিকী। তো প্রতিদিন এই ভাগবত কথা শ্রবণ করতে হবে, নিয়মিত ভগবানের নাম করতে হবে, কৃষ্ণ প্রসাদ সেবা করতে হবে, একাদশী ব্রত করতে হবে। আমাদের নিশ্চিন্ত হয়ে প্রভুপাদ যে জীবনযাত্রার প্রণালীটি দিয়েছেন সেটি ফলো করলেই হয়ে যাবে, আর মন তো কিছু তৈরি করতে হবে না, আর বেশি বুদ্ধি খাটানো দরকার নেই। ও গৃহস্থ বাড়িতে থাকুক বা ব্রহ্মচারী সন্ন্যাসে আশ্রম মন্দিরে থাকুক, যেখানে থাকুক না কেন, প্রভুপাদ যে জীবনযাত্রার প্রণালীটি দিয়েছেন শুধু সেটাকে ফলো করলে বা ভক্তি হবে, আর কোনো চিন্তাই করতে হবে না। প্রভুপাদ কী জীবনযাত্রা প্রণালী দিয়েছেন? না ভোরবেলা উঠে স্নান করে মঙ্গল আরতিটি করবে, তুলসী পূজা নরসিংহ পূজা করবে, জপটি শেষ করবে, তারপরে প্রসাদ পাবে, প্রসাদ পেয়ে নিজের কাজে চলে যাবে, সেবায় চলে যাবে বা চাকরিতে চলে যাবে বা বিজনেস চলে যাবে, যার চলে যাবে বাস করো, সারাদিন মন্দিরে থাকলে সেবা করো, বাড়িতে থাকলে চাকরি করো, চাষ করো, বিজনেস করো, আবার ফিরে আসো সন্ধ্যাবেলা, সন্ধ্যা আরতি করো, গীতা পাঠ কর বা কৃষ্ণ বই পড়, তারপরে প্রসাদ পায় বা শুয়ে পড়, সিম্পল জিনিস, খুব সহজ জিনিস, কিন্তু
সেটা কেউ করতে চায় না, এটা আনন্দময় জীবন। মঙ্গল আরতিতে আনন্দ, প্রসাদ সেবায় আনন্দ, ভজন কীর্তনে আনন্দ, হরিকথায় আনন্দ, কিন্তু মানুষ তো আনন্দ চায় না, দুঃখ চায়। তো সেজন্যই তারা ভক্তিতে প্রবেশ করতে চায় না, মনে করে ও ভক্তি জীবন বড় কষ্ট, সকালে কে উঠবে, শুধু নিরামিষ খেয়ে থাকতে হবে, আমরা একটু আনন্দ করবো, ভোগ করবো, ইন্দ্রতৃপ্তি করবো, ভক্তি গেলে এগুলো করা যাবে না। কিন্তু ওরা মূর্খ, যারা ভক্ত তারাই ইন্দ্রতৃপ্তি করে, তারাই যথার্থ ইন্দ্রিয় ভোগ করে, তাই যথার্থ ভোগী। কেননা যে ভজে সে বড় চতুর, যে কৃষ্ণ ভজে সে বড় চতুর, যে মায়া ভজে সে হয় ফতুর। যারা কৃষ্ণভক্ত তারা ভালো আনন্দেই ভোগ করছে, আর যারা কৃষ্ণভক্ত নয় তারা মরে মরে গাধার মধ্যে খেটে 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 টাকা উপার্জন করছে, ভোগ করতে পারছে না। আর কৃষ্ণভক্ত টাকা উপার্জন করে, ভগবানকে নিবেদন করে, কৃষ্ণ সুন্দর কৃষ্ণপ্রসাদ পাচ্ছে, ভোরবেলা উঠে সুন্দর ভজন কীর্তন শ্রবণ করছে, হরিকথা শ্রবণ করছে, উৎসব অনুষ্ঠান করছে, আর আনন্দ তীর্থ ভ্রমণ করছে, আর আনন্দ আর আনন্দে থাকছে। তো ভক্তি জীবনটা হচ্ছে আনন্দের জীবন। সেজন্য ভগবদ গীতা কৃষ্ণ বলছেন, সুসুখম কর্তুম অব্যয়ম রাজবিদ্যা রাজগৃহম পবিত্রমিদম উত্তমম প্রত্যক্ষম অবগমম সুসুখম কর্তুম অব্যয়ম প্রত্যক্ষম অবগমম। প্রত্যক্ষ আমরা অনুভব করতে পারি, সুসুখম সুখম আর সুসুখম অত্যন্ত সুখদায়ক এই ভক্তিমূলক জীবনে। প্রত্যক্ষম অবগমম প্রত্যক্ষ আমরা অনুভব করতে পারি, সুসুখম অব্যয় সুখ সুসুখ কর্তুম অব্যয়ম এ নিত্য সুখ। ভক্তি জীবনে নিত্য সুখ ভক্ত অনুভব করে, তো সেটা আমাদের জীবনে প্র্যাকটিস করতে হবে। আমাদের জীবনের আনন্দের উৎসটা কি ঠিক করতে হবে। ইন্দ্রিয়ভোগটা তো ঠিক, ইন্দ্রিয়ভোগটা করতেই হবে, তো ইন্দ্রিয়ভোগটা কীভাবে করতে হবে। ইন্দ্রিয়ভোগটা অভক্ষ ভক্ষণ করে করতে হবে, না কৃষ্ণ প্রসাদ খেয়ে ইন্দ্রিয়ভোগ করতে হবে। ইন্দ্রিয়ভোগটা নানা প্রকারের পরনিন্দা পরচর্চা চুগলি চাপট করে করতে হবে, না কৃষ্ণ কথা শুনে ইন্দ্রতৃপ্তি করতে হবে। ইন্দ্রতৃপ্তি হবে কি হবে, না যদি ইন্দ্রগুলোকে ভগবানের সেবায় আমি লাগাই তাহলে ইন্দ্র খুশি হবে। ঋষিকে না ঋষিকে সেবানাং ভক্তির উচ্চতে, যে ভক্তি জীবনে কী করে উন্নতি হবে, না ভক্তিটা কি, না ইন্দ্রিয়গুলোকে ইন্দ্রিয়ের অধিপতি ঈশ্বর যে ঋষিকেশ, ঋষিক মান ইন্দ্রিয়, তার ঈশ্বর হচ্ছেন কৃষ্ণ, তার সেবায় লাগা বাস ভক্তি, আর কি অসুবিধা আছে। তে হাত দিয়ে তার মন্দির মার্জনা দাও, তার মন্দির মার্জনা কর, চক্ষু দিয়ে ভগবানের রূপের দর্শন কর, নাসিকা দিয়ে তার ধূপ গন্ধ তুলসী ফুল গন্ধ গ্রহণ কর, জিহ দিয়ে প্রসাদ আস্বাদন কর, কর্ণ দিয়ে তার মহিমা গান ভজন কীর্তন শ্রবণ কর, চরণ দিয়ে তার ধাম পরিক্রমা কর, চর্ম দিয়ে ভক্তকে আলিঙ্গন কর, ভগবানের চরণ স্পর্শ কর, সব ইন্দ্রিয় ভোগের কথা। এখানেও ইন্দ্রিয় ভোগ, এটা যথার্থ ইন্দ্রিয় ভোগ। ভৌতিক জগতে আমরা যে ইন্দ্রিয় ভোগ করি সে ইন্দ্রিয়টি যথার্থ ইন্দ্রিয় ভোগ নয়, ইন্দ্রিয় ভোগের একটা বিকৃত প্রতিফলনকে আমরা ইন্দ্রিয় ভোগ বলে মনে করি। ইন্দ্রিয়ের যে রস আস্বাদন করব ভোগ করব, তো সে রস কার কাছে আছে, রস বই সহ কৃষ্ণ তো সমস্ত রসের আধার তিনি না, কিন্তু রসময় পুরুষ রস বই সহ তিনি রস দিয়ে তৈরি, আর আমার আনন্দ কি করে পাব, না রসম এবা অয়ম লব্ধ আনন্দে ভবতী, অয়ম মানে এই জীব যেন সে রসময় পুরুষকে লাভ করবে সে আনন্দ পাবে। ভগবানের মধ্যে যে মাধুরিমা রস রয়েছে সেই রসগুলি যখন আমরা ইন্দ্রিয় দিয়ে অনুভব করতে পারব,
সেই যে আনন্দ, সেই আনন্দ না পাওয়ার পর্যন্ত জীবের আনন্দ পূর্ণতা প্রাপ্তি হবে না, সে অপূর্ণ থাকবে। আর সেগুলো সেই বেকার আনন্দ পেয়ে ইন্দ্রিয় কখনোই তৃপ্তি হবে না। সেই জন্য আমরা জন্ম জন্মান্তরে ঘুরে বেড়াচ্ছি ঘুরে বেড়াচ্ছি ঘুরে বেড়াচ্ছি, তার সন্ধান করছি, কাকে ভালোবাসবো, কাকে প্রেম করব, কাকে ভালোবাসবো, ভুলবশত তাকে ভালো প্রেম করছি, তাকে প্রেম করছি, তাকে প্রেম করছি, আর ভালো লাথি খাচ্ছি, সবার কাছ থেকে লাথি খাচ্ছি। কিন্তু লক্ষ্যটি হচ্ছে আমার ভগবান সঙ্গে আমাদের সেই হারানো প্রেমময় সম্পর্ক যদি স্থাপন করতে পারি, তাহলে আমাদের জীবনটি সার্থক হবে। সেই জন্য আমাদের সাধুগুরু বৈষ্ণবের সান্নিধ্যে থেকে এই ভক্তি শ্রবণ কীর্তন করতে হবে। ঠিক আছে, জয় শ্রী প্রভুপাদ কি জয়।